আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে চাচ্ছি সেটা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। আপনাদের বাসাবাড়িতে যে সিলিং ফ্যান আছে সেই সিলিং ফ্যানের ক্যাপাসিটর নষ্ট হয়ে গেলে কিভাবে বুঝবেন? ৩টি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সিলিং ফ্যানের ক্যাপাসিটরটি নষ্ট হয়ে গেছে। তার মধ্যে ১ নম্বর হলো ফ্যান আস্তে ঘুরে। ফ্যান আস্তে ঘুরলে বুঝবেন আপনার সিলিং ফ্যানের ক্যাপাসিটরটি নষ্ট হয়ে গেছে। দ্বিতীয় লক্ষণটি হলো সিলিং ফ্যানের তলায় এভাবে হাত দিবেন। যদি দেখেন ফ্যানের তলায় অত্যাধিক গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না, তাহলে বুঝবেন ক্যাপাসিটরটি নষ্ট হয়ে গেছে। তৃতীয় নাম্বার হলো আপনার সিলিং ফ্যানটির যখন আস্তে ঘুরবে তখন ক্যাপাসিটরটি একবার খুলে দিবেন। খুলে নেওয়ার পর এই ক্যাপাসিটরটিকে আপনি চার্জ করে নেবেন। এই জন্য একটি 220 সাপ্লাই নিতে হবে। এটা সিরিজ কর্ড হলে সবচেয়ে ভালো হয়। আমি একটি সিরিজ কর্ড নিয়েছি। এই সিরিজ কর্ডের সাহায্যে আমি ক্যাপাসিটরটিকে চার্জ করে নেব প্রথমে। এভাবে দুটি তার ক্যাপাসিটরের দুই তারের সাথে এভাবে 3 থেকে 4 বার টাচ করব। টাচ করার পর সকেট লাইনটি বন্ধ করে দিলাম। এরপর আমি এই তার দুটিকে অত্যন্ত সাবধানতার সহিত ধরার পর এবার দুটি তারকে একসাথে শর্ট করব। কিন্তু এই কাজটি করার সময় অবশ্যই সতর্কতার সাথে করবেন যেন হাতের সাথে না লাগে। এভাবে টাচ করলে যদি দেখেন যে স্পার্কিং হচ্ছে বা আলো দিচ্ছে, তাহলে যদি আলো দেয় তাহলে বুঝবেন ক্যাপাসিটরটি ভালো আছে। আর যদি কোনো আলো না দেয়, স্পার্কিং না হয়, তাহলে বুঝবেন আপনার ক্যাপাসিটরটি নষ্ট হয়ে গেছে। আপনার বাড়িতে যদি সিরিজ কর্ড বা সিরিজ লাইন না থাকে তাহলে কীভাবে করবেন? তাহলে এভাবে দুইটি তারকে এভাবে সকেট লাইনের মধ্যে এভাবে ঢুকিয়ে নেবেন। ঢুকিয়ে নেওয়ার পর 5 সেকেন্ড এভাবে সুইচ দিয়ে ওয়েট করবেন। এইভাবে যদি আপনার ক্যাপাসিটর আপনি নিজে চেক করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।